আজকে আমি রান্না করব চিংড়ি মাছ আলু আর পটল দিয়ে পাতলা ঝোল করব। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিচ্ছি। গরমের সময় চিংড়ি মাছটা এইভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা ঝোল করে খাবে, দেখবে খুব ভালো লাগে। কড়াইয়ের মধ্যে একটু রাঁধুনি দিয়ে দিলাম। এবার আলু আর পটলগুলোকে দিয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে হলুদ আর নুন দিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। এবার চিংড়ি মাছটাকে দিয়ে দেবো, সাথে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার দেখো আমার হয়ে গেল পাতলা চিংড়ি মাছের আলু পটল দিয়ে ঝোল।